হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সিঙ্গাপুরের চাইনিজ গার্ডেনে। এই পার্কটি লাস্ট প্রায় 5 বছর যাবৎ বন্ধ ছিল, রিনোভেশনের কাজ চলছিল। তো প্রায় 5 বছর পর এই পার্কটি খুলছে। আর আমি এসেছি পার্কটিতে আজকে ঘুরতে। আমার সাথে এসেছে আমার বড় ভাই। পার্কটিতে আমার মতো আরও অনেক অনেক মানুষ ঘুরতে এসেছে। আর আজকে হচ্ছে রবিবার, সে কারণে আজকে মানুষের চাপ একটু বেশি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কচ্ছপ, আর অনেকে দাঁড়িয়ে দেখছে। আর আমিও ঘুরে ঘুরে দেখছিলাম পুরোটা জায়গাটা অনেক সুন্দর করেছে। আগে এরকম সুন্দর ছিল না, সব কিছু নতুনভাবে সাজানো হয়েছে। আর দেখতেই পারছেন ওইখানে একটা বড় একটা বিল্ডিংয়ের মধ্যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বৌদ্ধদের প্যাগোডা। আশেপাশের সিনারিগুলো খুবই সুন্দর। আমি ঘুরে খুবই মজা পেয়েছি সত্যি কথা বলতে। আর আপনারা দেখছেন এগুলো হচ্ছে পদ্ম ফুল। সো জায়গাটাতে অনেকদিন পরে আসার পরে আমার আসলে খুবই ভালো লাগছে। আর অন্যতম মজার বিষয় হচ্ছে এই চাইনিজ গার্ডেনটি সিঙ্গাপুরের অন্যতম একটি পুরাতন পার্ক। আর এখানে চাইনিজ গার্ডেনের সাথেই আরেকটি জাপানিজ গার্ডেন রয়েছে। আর এর পাশেই আছে জুরং লেক গার্ডেন। প্রায় 3টি পার্কই পাশাপাশি অবস্থিত। সে কারণে যখন ট্যুরিস্টরা এখানে ঘুরতে আসে একসাথে 3টি পার্কে ঘুরে ঘুরে দেখে। আর আমি আশা করছি যে এখানে কেউ ঘুরতে এসে কেউই বোরিং ফিল করবেন না, কারণ জায়গাটি খুবই সুন্দর। সত্যি চোখ জুড়ানোর মতো একটি জায়গা। হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে দৈনিক। তাছাড়াও এখানে আরও আছে ঝর্ণার মতো কিছু জায়গা, এগুলোকে ওয়াটারফল বলে। সো গাইজ, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটি সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।